আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমরা যেটা দেখাবো ওয়ালটনের সবচেয়ে লেটেস্ট একটা ফ্রিজ। এই ফ্রিজ সম্পর্কে আজকে কথা বলবো। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। আজকে যে ফ্রিজটি দেখাবো, ফ্রিজটির মডেল হলো যে 6A9GDSGDD। এটা ডিজিটাল ডিসপ্লের ফ্রিজ। এটার হলো নেট ভলিউম দেখেন, এটা গ্রস ভলিউম হলো 619 লিটার এবং নেট ভলিউম হলো 582 লিটার। ফ্রিজটিতে কী কী আছে দেখেন। ফ্রিজটিতে যে এই সাইড হলো পুরোটা ডিপ আর এই সাইড হলো পুরোটা নর্মাল। ফ্রিজটিতে আছে আইনোজার সিস্টেম, আইনোজার টেকনোলজি। এই আইনোজার টেকনোলজির মাধ্যমে এখানে যদি আপনি কোনো সবজি রাখেন বা ফল রাখেন, ফলের মধ্যে যদি কোনো ব্যাকটেরিয়া জন্মগ্রহণ করে, তাহলে এই আইনোজার টেকনোলজির কারণে ব্যাকটেরিয়াগুলো জন্মানোর পূর্বেই ধ্বংস হয়ে যাবে। আর ফ্রিজটিতে আছে যে এটা হলো যে এই ফ্রিজারটা হলো ডিপ সাইড, টাচের মাধ্যমে এটা আপনি কন্ট্রোল করতে পারবেন। তারপরে আছে ফ্রিজ, এটা নর্মাল সাইড। তারপরে স্মার্ট টাচ আছে। তারপরে আছে আপনার এই যে টার্বোস কুলিং, মানে আপনার ফ্রিজটা যদি খুব দ্রুত ঠান্ডা করতে চান, তখন আপনি এই বাটনটি ক্লিক করে 3 সেকেন্ড টাচ করে প্রতিটা টাচ কাজ করার জন্য প্রথম 3 সেকেন্ড এভাবে ধরে রাখতে হবে। ধরে রাখলে তখন দেন আপনি এটা কন্ট্রোল করতে পারবেন। তারপরে আছে সুপার। তারপরে আছে চাইল্ড লক। আপনি যদি এটাতে আপনার বাসায় যদি ছোটো ছেলে মেয়ে থাকে, ফ্রিজ নিয়ে দুষ্টুমি করে, তাহলে আপনি চাইল্ড লক করে দিতে পারবেন। তারপর আপনার এই যে এটার যে আছে মোবাইলের মাধ্যমে স্মার্ট কেয়ার, মোবাইলের মাধ্যমে ফ্রিজটা আপনার কন্ট্রোল করতে পারবেন। ফ্রিজটি মোবাইলে দেখতে পারবেন ফ্রিজটি কতবার খোলা হয়েছে বা যে ফ্রিজটাতে খাবারগুলো কী অবস্থানে আছে। এভাবে এটা আপনি এই স্মার্ট কেয়ারের মাধ্যমে এইগুলো আপনি মোবাইলের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। আর তারপর আছে ডুয়েল কন্ট্রোলের কথা একটু আগে বললাম, যেটা ওই যে টার্বো কুলিং সিস্টেম। মানে একটা হলো সচরাচর ঠান্ডা হবে, আর যদি টার্বো কুলিং সিস্টেমের মাধ্যমে যদি আপনি দ্রুত ঠান্ডা করতে চান, এটা করতে পারবেন। আর এটা হলো ইনভার্টার। এটা হলো যে 3D MS ইনভার্টার। এটাতে বিদ্যুৎ বিল খুবই কম আসবে, খুবই কম। এত বড় একটা ফ্রিজ, অনেক চিন্তা করবেন এত বড় যদি একটা ফ্রিজ কিনি, এটাতে বিদ্যুৎ বিল নিচ্ছে অনেক টাকা আসবে। এটা একটা ভুল ধারণা। এটাতে একদম কম, হয়তো 150 থেকে 200 টাকার ভিতরে এত বড় ফ্রিজের বিল আসবে। এবার আসি আমরা ফ্রিজের গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে। ও আরেকটি কথা, এটাতে হোয়াইট ভোল্টেজ ডিজাইন, এটাতে আপনার কোনো স্টেবিলাইজার ইউজ করা লাগবে না। আর এটা গ্যারান্টি হলো 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি এবং স্পেয়ার পার্টস হলো 4 বছরের গ্যারান্টি। আর হোম সার্ভিস, ফ্রি হোম সার্ভিস 1 বছর। 1 বছর পরেও যদি কেউ সার্ভিস নিতে চায়, হোম সার্ভিস নিতে চায়, তাহলে কাস্টমার কেয়ার যোগাযোগ করলে কোম্পানির লোক বাসায় যাবে। 1 বছর হলো টোটালি ফ্রি, 1 বছর পরে যাতায়াত খরচ পাবো 300 টাকা দিতে হবে। আর এটার দাম হলো দেখেন, এটা এবার আসি এবার দামের বিষয়ে। এটার দাম হলো 1,08,990 টাকা। আর এই যে আমরা যেই শোরুমে আছি বর্তমানে, এটি হলো সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স। এটা লোকেশন হলো ধরপুর, সায়দাবাদ, ঢাকা। এই শোরুম থেকে যদি আপনি নেন, এই 20% ডিসকাউন্ট হবে। এটা কিন্তু ইতিহাসে প্রথম। এই এত বড় ফ্রিজে আগে কখনো এত ডিসকাউন্ট ছিল না, এবং অন্যান্য শোরুম কিন্তু এত ডিসকাউন্ট দিতে পারবে না। 20% ডিসকাউন্ট দিয়ে এটার দাম আসে 87,200 টাকা। ঢাকা এবং ঢাকার পার্শ্ববর্তী এলাকায় ডেলিভারি বাসায় পর্যন্ত ফ্রি। ঢাকার বাইরে যারা নিতে চান, তারা কুরিয়ারের মাধ্যমে আপনারা এটা ডেলিভারি নিতে পারবেন। আর ডেলিভারি চার্জ কত আসবে, স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে আপনারা এটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আরও যদি কোনো তথ্য জানতে চান, তাহলে স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, ডিসক্রিপশনে শোরুমের নাম, লোকেশন, অ্যাড্রেস সব কিছু দেওয়া থাকবে। আপনারা এখানে যোগাযোগ করে নিতে পারবেন। তাহলে বন্ধু, এই আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে নামাজ পড়বেন এবং অন্যকে নামাজ পড়তে উৎসাহিত করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।